শুধু দর্শকবৃন্দ, ক্ষেত খামার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আসছি রংপুরের আশাদপুর কোটপাড়া এলাকায়। এখানে আমরা একটি খামারে আপনাদেরকে আজকে নিয়ে যাব। ওনাদের অনেক প্রকার মুরগি আছে, মুরগিগুলো সম্বন্ধে আপনাদেরকে আজকে জানাবো। আসুন। ভালো আছেন? আল্লাহ আসলাম আপনাদের এখানে মুরগির ইয়া করতে। একটু বসি। আপনাদের এখানে কত প্রকার মুরগি আছে? মুরগি আছে বাবা হইলো দুই প্রকারের। কি কি মুরগি? ফাউনি এটা আর হইলো সোনালি এটা। চাচা, এই উদ্যোগটা কবে থেকে শুরু করছেন? প্রায় 3 বছর হলো। 3 বছর থেকে আপনি কার্যক্রম শুরু করছেন? আচ্ছা, কি মনে করে আপনি মুরগিটা পালন শুরু করলেন? না গেলাম যে বসি টসি আছি, কাম কাজ নাই, গরিব মানুষ কি করি। বাড়তি প্রথমে শুরু করছেন কত? 40টা থেকে 40টা থেকে আপনার আস্তে আস্তে বাড়াচ্ছি। আচ্ছা, মুরগি দিয়ে গরুটা শুরু করছেন? না, গরু আগে। আচ্ছা, আপনার টোটাল মুরগি সব মুরগি মিলে কতগুলো মুরগি আছে? 350 মুরগি। কখন উঠে কখন থেকে পরিশ্রম শুরু করে মুরগি পিছনে? 7টা থেকে। কতক্ষণ সময় দিতে হয় মুরগির পিছনে? মুরগির পেছনে মনে করো 3 ঘন্টাও যায়, 2 ঘন্টাও যায়। পার ডে? প্রত্যেক দিনে নয়, ঘরে ঢুকবে তখন 2 ঘন্টা যাবে। তারপরে আবার দুপুর টাইমে ফিট ঢোকা লাগবে, তখন 2 ঘন্টা। তারপরে রাত্রিবেলা তো 2 ঘন্টার বেশি যাবে। 2 ঘন্টার বেশি যাবে। মানে পার ডে আপনাকে 6 ঘন্টা সময় মুরগি পিছনে 6 ঘন্টা মুরগির পেছনে দিতে হবে। খাবার কি পরিমাণ দেন? খাবার ওই যে দিনে 3 বার। এই মুরগিগুলো কত পরিমাণ খাবার খায়? এই টেস্টে মুরগি মনে করো 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি। 3 কেজি, 3.5 কেজি খাবারের দাম কত হয়? এটা মনে করো 3500 টাকা বস্তা। 50 কেজি। কয়দিন যায়? এটাই টেস্টে মুরগি মনে করো পরে 20 দিন যায়। আপনি কি কি খাবার ইউজ করেন? সকালে মনে করো দিবি হলো ভিটামিনের পানি। এটা কি ফিডের সাথে না আলাদা? এই পানিটা আপনার ওই যে পটে দেন, ওখান থেকে ওরা খাবে। এটা কি খাবার দেওয়ার আগে না খাবার দেওয়ার পরে? খাবার দেওয়ার আগে দিলেও হয়, খাবার দেওয়ার পরে দিলেও হয়। এটা মনে করেন যে ওষুধটা কখন আর দেন? শুধু সকালেই? না, আবার 3 বেলায় ওষুধ দেয়। 3 বেলায় ওষুধ দিবে? মানে ওদের পিছনে 3 বেলায় প্রত্যেক দিন ওষুধ দেন? 3 বেলায় দিতে হবে। আর 3 বেলায় মনে করো সকালে দুপুর মনে করো ভিটামিন দাও, দুপুরে দিতে হবে চিনি পানি, তারপরে বিকেলে দিতে হবে তোমার চুনে পায়খানার পানি। মানে সিস্টেমে ফেলাইতে হবে। মানে 3 বেলায় তাদেরকে ওষুধ খাওয়ানো প্রত্যেক দিন 30 দিনে? মাঝে মাঝে গ্যাপ যাবে। মাঝে গ্যাপ দিতে হবে। রাতে কখন করে খাবারটা দেন? এই মনে করো সন্ধ্যার টাইমে আপনি দিলেন, রাত্রে আর পরে গভীর রাত্রে খাবার দিতে হয় না? আবার সকালে উঠে কখন দেয়? ওই 7টার দিকে। আর দুপুরবেলা একবার? এই 3 বেলা খাবার দিচ্ছেন। ডিম কতগুলো পারতেছে? 23টা মুরগি ডিম পারে। 23টা মুরগি ডিম পারতেছে। কত করে হালা বিক্রি করছে? 70। ডিমটা আপনি কোথায় বিক্রি করেন? বাজারে বিক্রি করে, বাড়ি থেকে যায়। বাড়ি থেকেও নিয়ে যায়। এই মুরগিগুলো ডিম দেয় কতগুলো? মুরগি 18 মাস ডিম। 18 মাস? হিউজ পরিমাণ। আপনার মনে করেন যে কয়টা মুরগির সাথে আর কয়টা মোরগ লাগে? 10টা মুরগির সাথে একটা মুরগি লাগে দিলে এনাফ। মানে আপনার মনে করেন যে 50টা মুরগি আছে, তার মধ্যে 5টা মুরগ দিলেই এনাফ। সবগুলো তখন ডিম দিবে। খাবারের দামটা এখন কি রকম? খাবারের দামটা একটু বেশি, আয় একটু কম হচ্ছে। খাবারের দামটা বেশি পড়তেছে, এই জন্য আপনাদের ইনকামটা কম হচ্ছে। ওষুধপাতির দাম বেশি, এই জন্য একটু ইনকাম কম হচ্ছে। সোনালী বাচ্চাগুলো তো আমি অনেকগুলো দেখলাম। এগুলা মনে করেন যে কতদিনে বড় হয়? এগুলা বড় হবার গেলে পুরো 3-4 মাস লাগে। এটা প্রথমে কত টাকা করে পিস কিনছেন? 55-50। এটা বয়স কতদিন হচ্ছে এখন? 1 মাস। 1 মাসে আপনার পার মুরগি কত টাকা করে বিক্রি করছেন? 150 টাকা। মানে আপনার পার পিসে মনে করেন যে 100 টাকা করে। বয়স হলো 1 মাস, 30 দিনে আপনার 100 টাকা দাম বাড়ে গেল। তো এটা খরচ হইলে কিরকম? খরচ মনে করো এখন বিক্রি করিলে মনে করো 1000-10 টাকা আর কি আয় হবে। 1010 টাকা ইনকাম হবে। তো এটা তো একটা ভালো বুদ্ধি যে আপনার মনে করেন যে আরো কেউ যদি একটু বেশি করে লাগায়, তাহলে তো মনে করেন যে প্রফিটটা আরো বেশি হবে, তাই না? আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার তো মুরগি তো ভালো ইনকাম হচ্ছে, এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা কি সেটটা কি আরো বড় করবে, না হলো সেট বড় করব? এটা কোন মুরগিটা করবেন? এই সোনালী মুরগিটা করবেন না টাইগার করবেন? এটা কত পরিমাণ করবেন?
ওটা মনে করো 300। 300। এটা কি পিছনে করবে না পিছনে। পিছনে পিছনে নতুন করে সেট করে ওটা করবো। আচ্ছা, আপনি যদি নতুন কেউ এটা করতে চায় আপনি কি পরামর্শটা তাকে দিবেন? করেন সেটা পরামর্শ কিভাবে কি করতে হবে? কিভাবে কি করা লাগবে সেটা মনে করো, এখন যেটা ওষুধ লাগবে সেটা ওষুধ কিনতে হবে। হ্যাঁ, তারপর যেটা যেটা যখন যে কাজের ওষুধ লাগবে, মনে করো সর্দি কাশ জ্বর, তারপরে জ্বরও মনে আসবে? করো হ্যাঁ, তারপর তারপরে মনে করো গালা ঘেরাবি, হ্যাঁ, তার ওষুধ নিয়ে আসা লাগবে। চোখ দিয়ে পানি পড়ে, তার ওষুধ আনা লাগবে। চোখ দিয়েও পানি পড়ে? হ্যাঁ, খালি একটা নয়, চতুর্পাকে সামলা লাগবে। মানে আমি বলতে চাচ্ছি যে মুরগিটা আপনার হলো একটা বাড়তি আয় যোগ করতেছেই, এবং মনে করেন যে আপনার বয়স হয়ে গেলে আপনি কি করছেন, মুরগিটা কত টাকা বিক্রি করছেন? এটা মুরগি বয়স হয়ে গেলে মনে করো কেজি বিক্রি হচ্ছে 280 টাকা। 280 টাকা। আর আপনার সোনালী মুরগিটা? সোনালী মুরগি গুলো পিস হিসাব। পিস হিসেবে কি হয়? এগুলো পিস মনে করো যদি কেজি সিস্টেমে বেচান তাহলে 220 টাকা, 30 টাকা, 40 টাকা, সময় দেখো 300 টাকা, ঠিক নেই বাজার। আচ্ছা, ধন্যবাদ আপনাকে অনেক সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। শুধু দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা ফার্মি মুরগি সম্বন্ধে একটু জানাইলাম। উদ্যোগটা অনেক ভালো, এখানে চাষও ভালো হচ্ছে, আপনার মুরগির লাভজনক ব্যবসা। উনি কিছুক্ষণ আগে আমাকে একটা বললো যে কথাটা, যে মুরগি ছিল 200 মুরগির মধ্যে উনি হইলে 1 মাসে মুরগি থেকে 10,000 টাকা ইনকাম করতেছে। এটা আপনারা দেশের যে ছোট ছোট উদ্যোক্তারা আছেন তারা আপনারা চেষ্টা করলে কিন্তু কাজটা করতে পারেন। এই কাজটা খুবই লাভজনক ব্যবসা। তো আমি এই কথা বলে শেষ করতে চাচ্ছি। আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।